সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওটির বিষয় হলো মোটরসাইকেলটির একটা H4 প্রজেকশন এলইডি লাইট। তো সম্মানিত বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি একটি H4 এলইডি লাইট, এলইডি ফগ প্রজেকশন লাইট। এটা আর কি এখনও লাগাই দেখি নাই এটার আলো কেমন হবে। আর আমার বাইকে একটা M8 লাগানো ছিল, M8 লাইটটা নষ্ট হয়ে গেছে। তারপরে আর একটা ফগ প্রজেকশন লাগানো আছে এখানে, দেখতে পাচ্ছেন এটা। আর এটা এখন হ্যালোজেন, আর এই লাইটটা এখন ইনস্টল করব এটায়। তো সম্মানিত বন্ধুরা, লাইটটা লাগাইছি আর কি, এখন দেখা যাক কেমন হয় আলো। তবে আলো ক্লিয়ার আছে। ও জস, দুইটাই সাদা হয়েছে। এইটাই তো আমি চাইতেছিলাম যে দুইটা আলো যেন সাদা হয়। আর আমার বাম পাশে দুইটা হলুদটাকে বন্ধ করে দিব। তো সম্মানিত বন্ধুরা, আজকে আমি দেখাবো হলো আমার প্রজেকশন হেডলাইটের আলো কেমন পাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হেডলাইটের ভিতরে। তো রাস্তায় যাই, রাস্তায় গিয়ে দেখতে পাবেন যে কি অবস্থা আলোর। আমার এখানে আছে মোট, এই পাশে একটা প্রজেকশন হেডলাইট, এই পাশে একটা, আর মাঝখানে তো আমাদের তো ছিলই। তো যাই, দেখা যাক। তো সম্মানিত বন্ধুরা, এখন দেখতে পাবেন যে আমার প্রজেকশন হেডলাইটগুলোর আলো। এইখানে মোট 3টা প্রজেকশন হেডলাইট জ্বলতেছে। 3টা কেন বললাম, একটা তো আমাদের হুন্ডার সাথেই থাকে মাঝখানে। এই সাদা একটা জ্বলতেছে, এইটা হলো নতুন লাগাইছি এই সাদাটা। আর এই হলুদ, এটা আমার আগেই ছিল, এটা বন্ধ করা ছিল, এটা আমি অন করি নাই আগে, এখন এটা অন করছি। তো ঠিক এমনটাই দেখাচ্ছে আলো। আর আলোর ব্যাপ্তি মোটামুটি এই দূর পর্যন্ত গাছে, এই পর্যন্ত গাছে। হাই বিমেও বেশ ভালো আলো আসতেছে। আর আমার নতুন যেটা লাগাইছি প্রজেকশন হেডলাইট, এটা আমার কাছে খুব ভালো লাগতেছে। কেননা এইটার যে সিস্টেমটা আছে মাঝখানে কাটা, এটার ছবি আমি দিয়ে দেব, দেখতে কেমন। এটার আলোটা বেশ সুন্দর, চমৎকার লাগতেছে আমার কাছে। তো একটু রাইড করে আসি। আর এই যে দেখেন, আপার বিম কিন্তু এই যে হচ্ছে, এই যে 5 সুইচ চাপ দিলে কিন্তু এই যে আপার হচ্ছে। তো যাই, একটু বাজার থেকে ঘুরে আসি। এই হাই বিম দিলাম, লো বিম দিলাম। বেশ আলো হচ্ছে এখন। রাত্রে এখনো গরুদের খাওয়াইতেছে। 5 সুইচের আলোটাও বেশ চমৎকার। শীত কিন্তু পড়েই গেছে। আজকে যে কি করলাম, আমি সোয়েটার পরছি আর এদিকে হাফ প্যান্ট পরে বের হয়ে গেছি। পায়ে তো বেশ ঠান্ডা লাগতেছে, গায়ে লাগতেছে না তত একটা। আলো নিয়ে আর কোনো কমতি নাই, আলো প্রচুর আলো হয়েছে। এখন হাই বিম দিলেও দেখেন, হাই আকাশের উপরে চলে যায় হাই বিম। আর এই লাইটে কিন্তু কোনো রিস্ক নাই, কেননা এটা আমাদের H4 লাইট, H4 এলইডি। এটার সাথে কোনো মামলা টামলা খাওয়ার কোনো সুযোগই নাই। তো সম্মানিত বন্ধুরা, ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।